পেছনের লোকেরা কিন্তু খুব ফাঁকি মারছে, খাওয়া দাওয়া করে এসছে সবাই পেছনে যা দাঁড়িয়ে আছে। মুসলমান মিলিয়া বাউলা গানের সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের সারি গান গাইতাম বন্ধু আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের সারি গান গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। যখন হইতো গাছের গান আইতো, ঢঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম আমরা, ঢঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। কথা যখন হইতো গাছের গান আইতো, ঢঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম আমরা, ঢঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান সারি গান আনন্দের তুফান, বাউলা গান সারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গানের নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গানের নৌকা দৌড়াইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর। আগের বারে গানটায় হাততালি দিয়েছিলেন, এবার একটু গান গাইতে হবে, হবে? গান গাইতে না, একটু আওয়াজ করতে হবে। দেখি কিরকম আওয়াজ করতে পারেন, সবাই মিলে একসাথে বলে দেবো। 1 2 3 4। দারুণ। একটা ছোট্ট পরীক্ষা আছে, আমরা হাত দেখালে আওয়াজটা করতে হবে, আবার হাত দেখালে বন্ধ করে দিতে হবে, হবে? দারুণ। 1 2 3 4। Pindare palasar bom, palabo palabo bom. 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 Lingti idure dhol mate. Dure ঢোল কাটে ও কাটে রে
আরে পলাশের বোন পালাবো পালাবো মন দূরে ঢোল থাকে আরে দূরে ঢোল থাকে ও থাকে রে বদলে পিড়িতের ফুল ফুটে আরে বদলে পিড়িতের ফুল ফুটে আরে বদলে পিড়িতের ফুল ফুটে স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে আরে স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে আরে দেখেন তোরে দেখছে কেমন ল্যাপটে দিয়েছে আমি তাই তো বলি চলবে নেশা আমি তাই তো বলি চলবে নেশা হলুদ রাঙা শাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে বলি ও নদী আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে ও নদী আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে ভালো লাগছে? আরেকটা গান গাইবো মজার, কিন্তু গানটার আমাদের মতন করে মানে আছে। সব জায়গা থেকে আমরা আপনাদের মতন সকল মানুষদের সাথে এটা শেয়ার করি। আজকেও করবো, কিন্তু গানটা আগে গাই, না হলে বোঝানো যাবে না। নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে এরকম যদি একটা নদী থাকতো ভালো হতো কিনা? কিন্তু গরমকালে ধরুন এত গরম লাগছে, নদীর ধারে বসলেই সব শান্ত হয়ে যেত, ঝগড়া ঝামেলা থাকতো না, বিবাদ থাকতো না। তো যিনি এই গানটা বানিয়েছিলেন তিনি এটা ভেবেই বানিয়েছিলেন যে হয়তো এরকম একটা নদী আমাদের জীবনে কোনো না কোনো দিন আসবে। তা আমরা মানে মানব জাতি খুব স্বার্থপর, তো আমরা যেটার জন্য বাঁচি সেটাকেই প্রথমে ধ্বংস করতে চেষ্টা করি। তাই আমরা এই নদীটা আমাদের জীবনে কোনোদিন আসতে দিইনি, কারণ আমরা প্রকৃতির জন্য বাঁচি। আর দেখবেন রোজ একটু একটু করে প্রকৃতিকে আমরা নষ্ট করি। তো আমরা বেশি কিছু করবার অনুরোধ করি না আমাদের বন্ধুদের, আমাদের শ্রোতাদের। এইটুকু করতে খুব একটা পরিশ্রম লাগে না, শুধু নিজের হাতে যেটুকু ময়লা থাকে, অর্থাৎ ধরুন এই একটা রাস্তায় যাচ্ছেন, একটা জলের বোতল, খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, এই খুচরো যে ময়লাগুলো থাকে আমরা যেখান সেখান অবলীলায় ফেলে দিই। আমরা আমাদের ঘরে সেগুলো করি না আমাদের। তো এইটা করতে খুব একটা বিবেকও লাগে না, জাস্ট একটু মানে একটুখানি ভাববেন প্রকৃতিকে যদি একটু বাঁচানো যায়। একটা নির্দিষ্ট স্থানে যদি এইটুকু আপনার হাতের ময়লাটুকু ফেলেন, খুব একটা কষ্ট হবে না এটা করতে। তো তাহলে আমরা মনে হয় যে আমাদের জীবনে এরকম একটা নদী কোনো না কোনো দিন খুঁজে পাবো তো। আপনাদেরকে অনেক মানে একান্ত অনুরোধ যে আপনারা আপনাদের বন্ধুদেরকেও, আপনাদের আশেপাশের মানুষদেরকেও এই কথা বলবেন, তাহলে আমরা এরকম একটা নদী কোনো না কোনো দিন আমাদের জীবনে পাবো তো। নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে নদী যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে ও বড় দিদি গো, ও বড় দাদা গো, দিদি গো, কামছি কামা দড়ি মা
হইতো মাতালে পেট ভরে খাইতো রে যদি মদ হইতো মাতালে পেট ভরে খাইতো রে বড় দাদা গো ও বড় দিদি গো ও বড়